পদ্মাবতীর কোলালোতে মিলল সমাধান। বছর যেতে জন্ম নিল 7 ছেলে 1 মেয়ে। হায় খুশির আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছেয়ে। হিংসেতে যায় জ্বলে পুড়ে বাকি 6টি রানী। যুক্তি করে ঘটায় ওরা 7 কুমারের হানি। সুযোগ মতো 7 ছেলেকে মাটিতে দেয় পুঁতে। বাঁচে একা পারুল, ওরা পায় না তাকে ছুতে। ধাইমা বাজায় সেই মেয়েকে।